প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের প্রত্নতাত্ত্বিক স্থানগুলোতে ভ্রমণ করে থাকি। উদ্দেশ্য একটাই, নিজেকে জানা এবং নিজের শিকড়ের অনুসন্ধান করা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ঘুরতে এসেছি। যে এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে নদীটি, এটি হলো শীতলক্ষ্যা নদী। এখানে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই শীতলক্ষ্যা নদীর ধারেই অবস্থিত ঘোড়াশাল, পলাশ, ইউরিয়া সার কারখানা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে এই নদীর তীরেই অবস্থিত ঘোড়াশাল, ইউরিয়া, পলাশ সার কারখানা। যে এখানে চট্টগ্রাম এবং কক্সবাজার যে সমুদ্র বন্দর রয়েছে, এখান থেকে বিভিন্ন ধরনের মালামাল এই শীতলক্ষ্যা নদী দিয়েই এই ইউরিয়া সার কারখানায় সমস্ত যন্ত্রপাতি এবং যত কাঁচামাল আসে এখানে এসে থাকে। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমার সাথে এই নৌকা ভ্রমণে আজকে আসেন যে আমার বন্ধু যে শাওন রহমান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শাওন রহমান, এই ঘোড়াশাল, ইউরিয়া, পলাশ সার কারখানা এই যে আমাদের সামনেই অবস্থিত। কেমন লাগতেছে অনুভূতিটা এবং নৌকা ভ্রমণ করা হচ্ছে? আসলে বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। আমাদের বেড়ে ওঠা নদীর সঙ্গেই, আমাদের নদীর সঙ্গে একটা আত্মার সম্পর্ক। আর যে সম্পর্কটা আত্মার সঙ্গে হয় সেখানে খারাপ লাগার কিচ্ছু থাকে না। অবশ্যই আজকে এই নদী ভ্রমণ করতে এসে অনেক ভালো লাগতেছে, মনোমুগ্ধকর দৃশ্য। এবং আমার সঙ্গে আমার বন্ধুরা এসেছে এবং আপনারা তাদের সঙ্গে আরও কথা বলবেন, তাদের মনের কথা জানবেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে। বন্ধু শাওন রহমান, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবারে আমি যার সাথে পরিচয় করিয়ে দিব, যার কথা না বললেই নয়, যিনি আমাদের কেমিস্ট, যে আমার সবচেয়ে ক্লোজ বন্ধু মকসুদুর রহমান, যে মকসুদুল ইসলাম, যে তোমাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। ধন্যবাদ বন্ধু হামিদুলকে সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য। আমরা এসেছি একটা স্টাডি করার জন্য, মূলত একটা প্রোগ্রাম হিসেবে আমরা এটা চলে আসছি। তো আমাদের পেছনে হচ্ছে ঘোড়াশাল ইউরিয়া কারখানা। আমরা টিআইসি এর অধিভুক্ত একটা টিআইসিআইতে আমরা হচ্ছে ট্রেনিং নেওয়ার জন্য আসছি। ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে অনেক ইম্পর্টেন্সই আমরা এখান থেকে জানতে পেরেছি। আশা করি পরবর্তী স্টেপগুলোতে আমরা এগুলো কাজে লাগাতে পারবো। তো এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহতের মধ্যে একটি হচ্ছে ঘোড়াশাল ইউরিয়া কারখানা। আমরা যে নদীতে অবস্থান করতেছি সেটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, একটা গুরুত্বপূর্ণ নদী এবং অনেক নামকরা নদী। তো এখান থেকে মূলত কাঁচামাল সরবরাহ করা হবে, যেমন চট্টগ্রাম বন্দর থেকে ঘোড়াশাল ইউরিয়া কারখানা নতুনভাবে প্রস্তুত করা হচ্ছে। তো এই প্রস্তুতের অংশ হিসাবে এখানে অনেক কার্যক্রম চলতেছে। যখন শেষ হবে কার্যক্রম, আশা করা যায় এখানে কাঁচামাল সরবরাহ করা হবে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা এখানে আসতে পেরে নিজেকে অনেকটা ভালো মনে করতেছি এবং পরবর্তী সময়ে আমরা আরও অন্য কোনো জায়গায় যদি আমরা যেতে পারি তাহলে এটা আমাদের একটা শিক্ষণীয় বিষয়ের অংশ হিসেবে থাকবে। তো সকলকে ধন্যবাদ। এরকম জায়গায় এসে নিজের জ্ঞানকে আরও জ্ঞানলব্ধ করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। সময় পাইলে আপনারা অবশ্যই এই শীতলক্ষ্যা নদীর পাশে যে ঘোড়াশাল আছে সেখানে আপনারা অবশ্যই ভ্রমণ করবেন। সবাইকে ধন্যবাদ। বন্ধু মকসুদুল ইসলাম, যে তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য। যে আসলে আমরা টিআইসিআইতে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের যে স্টুডেন্ট, এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য আসছিলাম, যেটা আমাদের ইন্টার্নশিপ। এখানে আসলেই এসে আমরা অনেক কিছু শিখতে পারছিলাম যে আসলেই যে ইন্ডাস্ট্রি, এত কেমিক্যাল ইন্ডাস্ট্রি বাংলাদেশে যে কত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, যে এখানে না আসলে আমরা বুঝতাম না। এবং আসলে শীতলক্ষ্যা নদীর তীরে এই যে ঘোড়াশাল, পলাশ, ইউরিয়া সার কারখানা যে আজকে বাংলাদেশে আমাদের যে অনেক বড় প্রভাব ফেলতেছে, যা আজকে আমরা নিজ চোখে দেখে উপলব্ধি করতে পারলাম। যেমন যে প্রিয় ভিউয়ার্স, যে আমার সাথে এই যে যাকে দেখতে পাচ্ছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের এই নৌকার যিনি চালক। তিনি আমরা এগিয়ে যাই কারণ তার সামনে থাকে একটা ইঞ্জিন। তেমনি আজকে আমরা যে নৌকায় চলেছি, এই নৌকাটা যিনি চালাচ্ছেন, অর্থাৎ যিনি আমরা কি বলতে পারি পাঞ্জেরি, তার ইচ্ছায় কিন্তু নৌকাটা আমাদের ঘাটে পৌঁছবে বা তিনি যেদিকে নিয়ে যাবেন সেদিকে যাবেন। তার কিন্তু অনেক প্রভাব রয়েছে। একটা দেশ চালাতে গেলে যেমন একজন সরকার প্রধান থাকে, তেমনি একটি নৌকা চালাতে গেলে কিন্তু অবশ্যই একজন পাঞ্জেরি থাকতে হয়, দিক নির্দেশক থাকতে হয়। তো আজকে আমরা তার সাথে কথা বলে, তার সাথে অনেক কিছু শেয়ার করে এই শীতলক্ষ্যা নদীর তীরে কীরকম ঘটনা ঘটে বা কীরকম প্রাকৃতিক দৃশ্য এবং আমাদের পিছনে যে ঘোড়াশাল, পলাশ, ইউরিয়া সার কারখানা রয়েছে তার মুখ থেকে আমরা শুনেছি এবং আমরা নিজেও দেখেছি তার অনুভূতিটা কী। এবং আমরা তার কাছ থেকে জানতে চাবো আসলে এখানকার পরিবেশটা কীরকম। ধন্যবাদ। আসলে নদীটা খুবই শান্তশিষ্ট এবং খুবই সুস্বাদু পানি নদী। এই নদীর মধ্যে আপনার বিশেষ করে নদীর মাছগুলো খুবই চাহিদা। এই নদীর মাছ সব জায়গায় খুব চাহিদা। বাংলাদেশের
সব জায়গায় এই নদীর মাছে খুব নাম প্রভাব আছে। আর এই নদীর পাশে আশেপাশে আছে আপনার ওইখানে একটা আছে আজমখানের পার্ক, সুন্দর একটি পার্ক, খুব সুন্দরভাবে পরিবেশ করা হয়েছে। আর ওই পিছনের দিকে পশ্চিম অঞ্চলে আছে একটা রেস্ট হাউস, পিটিভি রেস্ট হাউস, ওইখানেও গেস্ট অনেক বাইরে থেকে অনেক গেস্ট আসে। আর পিছনে দেখতেছেন ইউরিয়া ছাপাখানা, এটা নতুন করে কথা হচ্ছে সরকারিভাবে। চায়না, জাপান এই 3টে রাষ্ট্র মিলা এই প্রজেক্টের কাজ নিয়েছে, প্রায় 4,000 কোটি টাকার পর্যন্ত কাজ চলতেছে। নতুন করে কাজ শুরু হবে, তারপর বেশি বেশি করে সার উৎপাদন করবে সরকার। এই দিকটা খুবই মনোযোগ আছে। তো এই নদীতে অনেকেই ঘুরতে আসে, স্টুডেন্টরা বেশি আসে, তার কারণ নদীটা হচ্ছে খুবই শান্তশিষ্ট নদী। আচ্ছা, আপনার কাছে আমি যেটা জানতে চাই, এখানে অসংখ্য স্টুডেন্ট বা অসংখ্য যারা চাকরিজীবী তারা ট্রেনিং করতে আসে এবং আপনাদের এই নৌকায় চড়ে তারা নৌকা ভ্রমণ করে, তা তাদের সাথে আপনাদের যদি একটু অভিজ্ঞতা শেয়ার করেন, মানে যারা ট্রেনিং করতে আসে ঘুরতে আসে তাদের সাথে আপনাদের কীরকম সখ্যতা গড়ে ওঠে বা কীরকম সম্পর্ক ভালোবাসা গড়ে ওঠে, একটু যদি শেয়ার করতেন। আসলে আমরা সবাইকে নিয়ে ঘুরি, যেহেতু আমরা এই নৌকা ঘাটে চালাই, যে আসে তাকে নিয়ে ঘুরি। কিন্তু বিশেষ করে এখানে যারা ট্রেনিং করতে আসে, বছরে 2বার আসে, বিশেষ অনেক ছাত্রছাত্রী আসে ময়মনসিংহ জেলা থেকে, অনেক জেলা বিভিন্ন জেলা থেকে আসে। ছাত্রদের নিয়ে ঘোরার মজাটাই আলাদা, তার কারণ তারা স্টুডেন্ট, সেম বয়সী, তাদেরকে কাছে ঘুরা নেওয়া অনেক মজা পাই। আর আশেপাশে যারা দিনে ঘুরি তাদের নিয়ে এত মজা পাই না যতটুকু পাই স্টুডেন্টের সাথে ঘুরা। ধন্যবাদ। যে আসলে যে আপনার সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে আসলে আমরা যে ভালোবাসা বলি, এই লাভ চমৎকার একটি শব্দ। আসলে এই শব্দটি শুধু যে ওই শব্দের মধ্যে আটকে থাকে না, তৈরি হয় অনেকগুলো অনুভূতি, যে অনুভূতিগুলো কখনো ভোলার মতো না। আজকে আপনার সাথে এই নৌকা ভ্রমণ করে যে আপনি যে আমাদের এই নৌকায় চড়ে দেখালেন, আপনার সাথে যে অনুভূতিগুলো আমরা শেয়ার করলাম, আপনি শেয়ার করলেন, এগুলো আমরা কখনোই ভুলতে পারবো না। যে মনে হয় যে ওই অনুভূতিগুলি নিয়ে অনেক বড় সাগর মানে আমাদের মাঝে তৈরি হয়েছে, যে সাগরে যে আমরা আপনার কথাগুলো কখনো ভুলতে পারবো না। যে আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি মুহূর্ত আমাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমার বলিতে আজ দ্বিধা নাই যে আমরা আজ তাহাদেরই দলে যাহারা কর্মী নন ধেনি, যারা মানব জাতির সেবা সাধন করেন কর্ম দিয়া। আসলে আমাদের শক্তির পেছনে গোপনে যেভাবে রক্ত কাজ করে, তেমনি আজকের এই যে সুন্দর একটি মুহূর্ত যিনি ভিডিও করলেন, যার কথা না বললেই নয়, তিনি আমাদের বন্ধু আতিকুর রহমান খোকন। যে আসলেই তিনি কখনো ক্যামেরার সামনে আসেন না, কিন্তু আজকে আমি তাকে অনেক অনুরোধ করে ক্যামেরার সামনে নিয়ে এসেছি যে বন্ধু, যে তুমি এই যে ইউরিয়া পলাশ ঘোড়াশাল সার কারখানা দেখলে এবং এই যে নৌকা ভ্রমণ করলে এবং তুমি আমাদেরকে যে ক্যামেরার পিছন থেকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দিলে, তো তোমার আসলে কেমন লাগতেছিল? আসলে বন্ধুরা, বন্ধু যে বললো এই ইউরিয়া সারখানা বা পলাশ যে মানে সার কারখানা বলা হয় এবং তার পাশে প্রবাহমান শীতলক্ষা নদী, তো এখানে এসে আমার খুবই ভালো লেগেছে, পরিবেশটা খুবই ভালো। সবচেয়ে ভালো লেগেছে আমি যে এই টিআইসি যে ট্রেনিং করতে আসছি, এখানে অজানা অনেক কিছুই ছিল, যা ভেতরে কিছুটা অর্থাৎ বিন্দু পরিমাণে কিছু ইনফরমেশন বা তথ্য আমি জানতে পারি। তো এই জানার মাঝে যে মানুষের ধীরে ধীরে একটু একটু করে পূর্ণাঙ্গতা যে ফিরে আসে, সো জানার কোনো বিকল্প নেই। আর জানতে গেলে বিভিন্ন জায়গায় পরিদর্শন করতে হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই শীতলক্ষা ভ্রমণ করতে আসছি, শীতলক্ষা নদীর উপরে বিচরণ করতেছি। আর এখন সন্ধ্যাকালীন অবস্থা বা গোধূলি সূর্য মানে অস্তর দিকে যাচ্ছে, এই অবস্থায় যে এখানকার সিনারিটা খুবই সুন্দর এবং যে কারো মানে যে কোনো ভ্রমণ পিয়াসু লোকে মন মানসিকতা এখানে আসলেই তার ভালো লাগা বা মনের প্রফুল্লতা সৃষ্টি হবে। তো আশা করি এই জায়গাটা অনেক সুন্দর এবং যে যারা বা ভ্রমণ পিয়াসু লোক আছে তারা যদি এখানে আসে, ইনশাআল্লাহ তাদের মন মানসিকতা অনেক ভালো হবে। আর বিশেষ করে জানার জন্য এই জায়গাটা অনেক মানে উত্তম আর কি। এখানে আসলে অনেক প্রিয় মানুষের সাথে অনেক ভালো কিছু জানা যাবে। তো আমি একটা প্রশ্ন আছে আমার, যে তুমি সবসময় আমি দেখি যে তুমি কিন্তু যে ক্যামেরার পিছনে সবসময় থাকো, ক্যামেরার সামনে আসতে চাও না, এর মানে কোনো রহস্য আছে কি? রহস্য অবশ্যই আছে। রহস্য মূল কথা হচ্ছে যে আমি গুছায় কথা বলতে পারি না। আর ক্যামেরার সামনে আসলে অবশ্যই তাকে শ্রুতি মাধুর্য এবং সুন্দরভাবে সাবলীল ভাষায় মানে কথা বলতে হয়। সো কথা বলার মানে অভিজ্ঞতাটা না থাকার কারণে আমি কিন্তু ক্যামেরার সামনে আসতে চাই না। এ কারণেই আমার এইটা একটা দুর্বলতা।
যে প্রিয় ভিউয়ার্স, যে কথাটি না বললেই নয় সেটি হলো যে আমরা যারা ভ্রমণ করতে আছি তাদের সবার কথা শুনলেন, যে আমরা সবারই মনে একটা প্রত্যাশা রয়েছে, আশা রয়েছে। তা আমি সবার শেষে যে কথাটি বলতে চাই যে দিন যায় দিন চলে আসে, এই যে যাওয়া আসা তাতে আমরাও করি নতুন আশা, বাড়বে মানুষের ভালোবাসা, আর এইরকম জায়গা দেখে বদলে যাবে আমাদের আচার আচরণের ভাষা। প্রিয় ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে।